আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তেলটা গরম হয়ে গেছে, তো শুকনো জিরা দিয়ে দিয়েছিলাম। এখন পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। তো সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্বাস্থ্য সবসময় কামনা করি, প্রত্যাশা সবসময় থাকে সবাই সুস্থ থাকবেন। আর পেঁয়াজটা দেওয়ার পর আমি সঙ্গে একটু লবণ অ্যাড করে দেবো, সেটা দিয়ে দিচ্ছি। দেখুন, তো লবণটা দেওয়ার দিলে কি হয়, একটু তাড়াতাড়ি পেঁয়াজটা একটু সিদ্ধ হয়ে যায়, মানে ব্রাউন কালার হয়ে যায়। তো ব্রাউন কালার, দেখুন আমার পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। তো আমি আসলে একটা গ্লাসের সাহায্যে, গ্লাস আর স্টেন দিয়ে এটা, আমার তো এখানে বাটার কোনো সিস্টেম নাই, তো আসলে ওইটাই করি। তো গ্রাইন্ড করি, নতুবা এটা মানে একটা জিনিসে, মানে গ্লাসের সাহায্যে এটা ছেঁচে নিই। তো ছেঁচাটাই আমি দিলাম। একটা রসুন ছিল, আর 5 থেকে 6টা কাঁচামরিচ ছিল, আর অল্প আদা ছিল। তো দেখুন, আমি এখন 1 কিলো, এখানে মটন 1 কিলো মাংস আমি এটার সঙ্গে ঢেলে দিচ্ছি। মশলা আমি এখন অ্যাড করি না, অ্যাড করব না, পরে করব। যেহেতু ওটা আসলে মটন, তো এটার মধ্যে আসলে একটা ইয়ে থাকে, গন্ধ গন্ধ ভাবটা থাকে যায়। তো আমি আসলে পেঁয়াজের সঙ্গে আর তেলের সঙ্গে এটা একটু সিদ্ধ করে নেব। দেখুন মাংসের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো মাংসতে যে পানিটা বার হয়েছিল, ওটা কিন্তু আসলে শুকিয়ে গেছে। এখন এখন যেগুলো দেখতেছেন ওগুলো সবগুলো তেল, আপনারা আসলে বুঝতেছেন না। তো আমি চুলাটা একটু লো মিডিয়াম করে দিলাম। তো দেখুন, আমি এখন ওটার সঙ্গে ইয়ে করে দেব, কিছুক্ষণ আমি আরও করব। তো আমি আসলে নতুন আলু দিয়ে দিব। তো আলু আমি ডালি দেব। তো আলুটা আসলে মশলার আগে সিদ্ধ একটু ইয়ে করে নেব। তো আলুটা আমি অ্যাড করে দিলাম। তো আলুটা কিন্তু নতুন নতুন আলু, আসলে খাইতে অনেক টেস্ট। তো আসলে এখন নতুন জিনিস, ঠান্ডার সিজনে নতুন নতুন জিনিস এখন ইয়ে করতেছে। তো শাকসবজি এখন অনেক নতুন নতুন, সবগুলো খাইতেই ভালো লাগে। তো আমরা আসলে সময় অল্পর কারণে আমরা জটপট করে ফেলি। তো আসলে এই তরকারিটা বানাইতে বেশি একটা সময় লাগে না। তো আমরা যত তাড়াতাড়ি হয় ততই করি। তো আমি টমেটো হেড করে দিলাম। আমার আসলে আলুটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে, টমেটো হেড করে দিচ্ছি। তো টমেটো হেড করে দিয়ে আমি কিছু সময় এটা পাকাবো এমন করে। তো টমেটো প্রায় আমার ইয়ে হয়ে গেছে, গলে গেছে দেখুন। তো আসলে দেখুন তরকারি কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যেতেছে, খুব সুন্দর একটা কালার আসতেছে। তো আমি মশলা কিছু অ্যাড করে দেব। মশলা অল্প অল্প মশলা আমি অ্যাড করে দিচ্ছি। লবণ তো আগেই দিয়ে দিয়েছিলাম। তো এখন শুধু আমি মশলাটা অ্যাড করলাম। 1 চামচ, ছোটো ছোটো চামচ, 1 চামচ হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, আর 1 চামচ মিক্স মশলা। তোমার চামচটা কিন্তু ছোটো। তো দেখুন তরকারি কিন্তু আমার প্রায় অলমোস্ট হয়ে গেছে, কারণ আমি আগে দিয়ে মশলা দেওয়ার আগে তরকারিগুলো সিদ্ধ করে নিয়েছিলাম। তো দেখুন তরকারি কত সুন্দর কালার আসতেছে। তো আসলে ভুল ত্রুটি আসলে আমাদের হবেই, কারণ আমরা সবশেষে আমরা মানুষ। তো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো দেখুন আমার প্রায় অলমোস্ট হয়ে গেছে। তো আমি কিছু পানি অ্যাড করবো এটার সঙ্গে। তো দেখুন তরকারি কালার কিন্তু একদম প্রায় চেঞ্জিং। এখন আমি কিছু পানি অন্য একটা চুলাতে আমি পানি গরম দিয়েছিলাম। তো পানিটা প্রায় গরম হয়ে গেছে। তো অল্প করে আমি পানি অ্যাড করে দেবো, অ্যাড করে দিচ্ছি। তো দেখুন বেশি একটা পানি দেবো না, তো হালকা করে পানি দেব। তো আমি আরও 15 মিনিটের মতো চুলাতে রাখবো লো মিডিয়ামে। তো আমি এটা একটু ঢাকে রাখবো অল্প সময়ের জন্য। তো ঢাকে রাখবো, তো ঢাকার পরে আসতেছি, আমি ঢাকে দিলাম। তো আসলাম আবার। তো দেখুন আমার তরকারি প্রায় শেষ, অলমোস্ট শেষ হয়ে গেছে। তো আমি এখন বন্ধ করে দেবো চুলাটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।